আমরা যে হোমস্টেটায় রয়েছি তোমাদেরকে এখন আমাদের রুম থেকে তোমাদের মর্নিং ভিউটা দেখাবো। চলো দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, আর এই যে জানলা, এই জানলার পর্দা সরালেই কিন্তু এরকম একটা সুন্দর ভিউ, যেখান থেকে দেখতে পাচ্ছ তোমরা এই যে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। অস্বাভাবিক ভিউ, মানে আমরা যখন ফার্স্ট দেখেছি এসে আমাদের তো মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, তো দেখেই রুমটা নিয়ে নিয়েছি। এত সুন্দর ভিউ না বলে বোঝানোর মতন না। আর জানলাটা খুলছি, এবার দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।